মানে আজকের মেনু কি আছে তাহলে? আজকে তো শনিবার, আজকের মেনু আছে এই যে খিচুড়ি, ঝুড়ি ভাজা, আলু ভাজা, পাঁপড় ভাজা আর বেগুন ভাজা। আজকের মেনুতে এটাই আছে। আর অল্প করে ভাত করা হয়েছে, কারণ মিষ্টি খেতে চায় না একদমই। খিচুড়িটা হচ্ছে মনামাসি করে রেখে গেছে, আর ভাত করতে হয়েছে। মিষ্টি একদমই ভাত খেতে খিচুড়ি খেতে চায় না, তার জন্য একটু ভাত আর বিট গাজর আলু ভাজা করা হয়েছে। আপাতত এখন তোমার দাদা ভাইকে দিচ্ছি বলে তাই খিচুড়িটাই দেখালাম।